আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা শিখব যারা নতুন আছি যে বোট গলা কিভাবে কাটিং করতে হবে। বোট গলা নতুন যারা আছি আমরা, যে নতুনদের কি কি সমস্যা হয় বোট গলা কাটিং করার সময়, যে আমাদের পারফেক্ট যে নৌকার মতো যে এভাবে হবে রাউন্ডটা কেন হয় না, একটু ডিপ হয়ে যায় অথবা চোকা হয়ে যায় কেন হয়, অথবা নতুন যারা আছেন তারা এই সমস্যার সমাধান করে কিভাবে কাটিং করবেন। তো এটা আজকে আমরা শিখব। তো প্রথমত দেখেন আমরা এই যে কাগজ পেস্টিং বা ফিউজিংটা নিয়ে নিছি। তো এটাকে আমরা এভাবে ডাবল বাস দিয়ে দিব। ডাবল বাস আমরা কতটুকু দিব, আমাদের গলা ছড়ানোটা যতটুকু দেই, তো আমাদের এই বোট গলার কিন্তু বোট গলা বা নৌকা গলার এটা ছড়ানো কিন্তু বেশি থাকে। ঠিক আছে, ছড়ানো কিন্তু বেশি থাকে, কিন্তু গলাটা ডিপটা কম হয়, নিচের দিকে কম হয়। আপনারা মনে করেন এই ছড়ানোটা বেশি থাকবে, দুঃখিত, ছড়ানোটা বেশি থাকবে। ঠিক আছে, এই নিচের দিকে ডিপটা কিন্তু কম হয়, এভাবে হয়, নিচের দিকে ডিপটা কম হবে। ঠিক আছে, নিচের দিকে গুলগোল আমরা যেভাবে এভাবে ডিপ করে আসি এভাবে হবে না, এটা ডিপটা কম হবে, কিন্তু কাঁধের দিকে ছড়ানো বেশি, নৌকা গলা আর কি, নৌকার মতো। তো এটা আমরা নতুন অবস্থায় কাটিং করতে গেলে যেই সমস্যাগুলো হয়, তো এটা দেখা যায় যে একটু চোকা হয়ে যায়, মানে পারফেক্টলি হয় না। তো এটা কিভাবে আমরা সমাধান করে কাটিং করব, তো এটা এখন দেখাবো। তো দেখেন এটা ছড়ানো আমি নিব হচ্ছে 9 ইঞ্চি। তো আপনারা কিন্তু 9 ইঞ্চি সর্বোচ্চ নিতে পারেন, 10 ইঞ্চিও নিতে পারেন যদি স্বাস্থ্য বেশি হয় আর কি, কাঠ বেশি হয় সেই ক্ষেত্রে 10 ইঞ্চি নিতে পারেন, কিন্তু 9 ইঞ্চি নেওয়াটা ভালো আর কি। আর যদি স্বাস্থ্য কম হয় তাহলে 8 ইঞ্চি ছড়ানো নেবেন কাদের, মানে 4 মানে 8 ইঞ্চি। তো এই মাপটা ডিপটা আমরা কত নিব, ডিপটা নিব হচ্ছে 5.5 ইঞ্চি। ঠিক আছে, ডিপটা নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি হলে কাঁধে সিলাই চলে যাবে হাফ ইঞ্চি, তো 6 ইঞ্চি নিব এভাবে। এখানেও 9 ইঞ্চি নিতে হবে, 9 মানে 4.5, তার অর্ধেক। এভাবে দাগ দিয়ে নিব, এভাবে দাগ দিয়ে নিব। তো এখন আমরা এটা এভাবে চাইলে কিন্তু এভাবে দাগ দিয়ে নিতে পারি এই, ঠিক আছে, যে রাউন্ডটা কিভাবে হবে। তো আমি কিন্তু দেখাচ্ছি যে নতুন অবস্থায় কাটিং করলে কি কি সমস্যা হয়। দেখেন আমি এখন এটা কাটিং করছি, ধরেন আপনারা নতুন অবস্থায় কাটিং করলে যে সমস্যাটা হয় এটা হবে এখন। দেখেন তো দেখেন আমি কাটিং করছি ভিউয়ার্স। আসলে কাটিং করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, নতুন অবস্থায় যতটা ইয়া হয় অতটাও হয় নাই। তো এই গলাটা কিন্তু এতটা এইভাবে ডিপ হয়ে আসবে না, ঠিক আছে, এতটা ডিপ হয়ে আসবে না, এটা নৌকার মতো এখানে এইভাবে আসবে। এই ডিপটা এইভাবে হবে না, এখানে এভাবে হবে। ঠিক আছে, এতটুকু এটা বেশি হয়ে গেছে। তো এই নতুন অবস্থায় আমাদের কিন্তু এই সমস্যাটা হয়, ঠিক আছে, এটা পারফেক্ট হয় না। তো এটা এখন আমি কিন্তু একটা কাটছি, দেখেন এটা কাটছি। তো এটা কাটার পরে আমরা যেটা করব, যে একটা গলা আমাদের এরকম হয়েছে, আমরা কিন্তু এটা ফালাই দিব না। ঠিক আছে, যে এই যে এই গলাটা কাটিং করলাম, যে এটা আমরা ফালাই দিয়ে আবার চেষ্টা করলাম, এটা করব না। দেখেন এই গলাটা দিয়ে কিন্তু আমি পারফেক্টলি একটা গলা আমি কাটিং করে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা রাখবো এভাবে, ঠিক আছে, এটা রাখবো এখানে এভাবে। তো এখন দেখেন আমি কি করতেছি, এটা এইভাবে ধরবো, এখান থেকে এভাবে ধরবো, এই, ঠিক আছে, দেখেন এভাবে ধরবো। এভাবে ধরে এই সেম যে গলাটা আছে না, এই গলাটা আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা এটা এইভাবে ডিপ করে ফেলছি। তো আমরা এই গলাটা ধরার সময় করবো কি, এইভাবে ধরবো না, ঠিক আছে, এইভাবে একটু খারাপ ভাবে ধরবো, এইভাবে রাউন্ড করে ধরবো না, আমরা যেভাবে কাটিং করছি একটু হালকা খারাপ ভাবে ধরবো। এই যে দেখাচ্ছি আমি, এই দেখেন খারাপ ভাবে ধরলাম জিনিসটা, এই যে গলাটা এইভাবে খারাপ ভাবে ধরলাম। এটা কিন্তু নতুন যারা আছেন তারা এভাবে কাটিং করবেন, এভাবে কাটিং করতে করতে দেখবেন যে এক সময় হয়ে গেছে। তো দেখেন এই যে এভাবে দাগ দিয়ে নিব, আমরা এভাবে দাগ দিয়ে নিব। তো এখন আমরা গলার ডিপটা দেখবো ঠিক আছে কিনা। দেখেন পারফেক্ট, গলার ডিপটা কিন্তু ঠিক আছে। তো এখন কাটিং করবো আমরা। তো এখন দেখবো আমি, ঠিক আছে, এখন দেখেন এখন কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে গলাটা, দেখছেন। আগের গলাটা আমি দেখাচ্ছি, এই যে আগের গলাটা দেখেন, আগের গলাটা কিভাবে ডিপ এভাবে চোক্কা হয়ে আসছে, এটা কিন্তু সুন্দর রাউন্ড হয়ে গেছে। তো এটা কিন্তু সুন্দরভাবে রাউন্ড হয়ে গেছে।
তো এইভাবে কিন্তু আপনারা কাটিং করে নেবেন। তো এই গলাটা দেখেন কতটা ডিপ হয়ে গেছে, এভাবে এই রাউন্ড হয়ে আসছে, এই গলাটা কিন্তু সুন্দর ছড়ানো হয়ে আসছে। তো বোট গলা কিন্তু এভাবে কাটিং করবেন। তো যদি আপনারা এই ডিপটা আরো কম দেন, দেখেন এই ডিপটা যদি আমি আরো কম দিই আরো দিতে পারবেন, ঠিক আছে। এই যে ডিপটা যত কম দিবেন ছড়ানোটা অতটা বেশি মনে হবে। এই যে দেখেন ডিপটা কম দিলাম, ছড়ানোটা বেশি মনে হয়েছে, এটা সুন্দরটা বেশি দেখা যায়। তো ডিপটা আমরা এইভাবে এটা 5.5 দিছি আর কি, 5.5 ইঞ্চি, 5 ইঞ্চিও দেওয়া যায়, কিন্তু এর বেশি দিলে আবার গলার মধ্যে মনে হয় বাজে, এরকম মনে হবে। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন। আর চাইলে কিন্তু বোট গলার মধ্যে আপনারা ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। এদিকে ডিজাইন করে নিতে পারেন, কাটার ডিজাইন, ফুলের মতো ডিজাইন দিতে পারেন। এটা কাটার আগে আর কি সেটা করতে হবে। তো চাইলে আমি ওটাও দেখাচ্ছি, দেখেন আমি ওটা দেখাচ্ছি কিভাবে আপনারা ডিজাইন করতে পারেন। এই বোট গলাটা নিলাম, তারপরে আমরা যেটা কাটছি এটা এভাবে ধরবো, ঠিক আছে। এখানে একটু আমাদের কাপড় পেস্টিং রেখে নিতে হবে এক্সট্রা, এখানে কিন্তু পেস্টিং এক্সট্রা রেখে নিতে হবে। রেখে নিয়ে আমরা এই বোট গলাটাকে কাটিং করব। তো কাটিং করলাম, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে কাটিং করে এই পুরোটাই ভাবে রেখে দিব আমরা, এই পুরোটা আমরা এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে পুরোটাই ভাবে, এই যে দেখেন পুরোটাই ভাবে রেখে দিলাম বোট গলাটা। এখন আমরা যেটা করব যে আমাদের এই গলাটা কিন্তু আমরা যখন এইভাবে পরবো, এটা ধরেন সামনের গলাটা, তো আপনারা এই বোট গলা কিন্তু চাইলে সামনে পিছের সমানও দিতে পারেন, অথবা পিছেরটা এক সমান কেটেও ধরেন এক সমানই কাটলেন দুইটা গলা, একটা একটু কমাই নিতে পারেন, এখান থেকে কাটলেই কিন্তু পিছনেরটা ছোট হয়ে যাবে, ছোট বড়ও দিতে পারেন। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে একটা ডিজাইন দিব, সেটা বাম সাইডে দিব। তো এই গলাটা কিন্তু এভাবে ধরে নিতে হবে, যে আমরা এইভাবে করলাম, এভাবে ধরে নিয়ে দেখেন আমি দেখাচ্ছি, এখান থেকে এই আমরা একটা পাতার মতো এভাবে দিলাম। দেখেন আমাদের গলাটা এখানে কিন্তু একটা ডিজাইনের মতন হয়ে গেছে। তো এখন আমরা এই চড়াটা এত বড় রাখবো না, এটা কাটিং করে ফেলবো। দেখেন এই যে, তো এখানে আমরা করবো কি, একটা লুপ দিয়ে দিব, একটা লুপ আংটার মতো একটা দিয়ে, তারপর এখানে একটা বুতাম লাগাই দিব। এটা চাইলে আপনারা আরো চড়া দিতে পারেন, আপনারা মাপ অনুযায়ী যে বডির কতটুকু যাচ্ছে সেই মাপটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন, যেন পরলে আবার খারাপ না লাগে, যেন ভিতরে আবার কাপড় না দিতে হয়, ঠিক আছে। তো এইভাবে এভাবে ডিজাইনও করতে পারেন, এই সাইডেও দিতে পারেন, মাঝখানেও দিতে পারেন, এভাবে ডিজাইন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বোট গলাটা কিভাবে আপনারা কাটিং করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।